গাইস, আজকের মতো মনে হয় আমার খারাপ দিন আর কোনো দিনও যায় নেই। আজকে আমার সাথে অনেক খারাপ দিন গেছিল। আজকে সারাদিন আমি ঢাকা গেটের মধ্যে ছিলাম, কিন্তু আমার বেচা কিনে হয় নাই। তো কী করবো গাইস, নিজে ফুচকা বানিয়ে নিজে খাইতে বসে গেলাম। সকাল 11টা বাজে গেছিলাম, এখন 2টা বাজে, তারপরে আমার কোনো বেচা কিনা হয় না। বেচছিলাম 100 টাকা বেচছিলাম, তারপরে আমার খিদে লাগে গেছে, আমি 1 প্লেট বানায় আনাইলাম, নিজেরটা নিজে খাইতেছি। গাইজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নতুন পাশে থাকবা।